মাশরুমের কত ধরনের প্রকারভেদ যে আছে। আলদি সুপারমার্কেটে এসেছিলাম প্রয়োজনীয় কিছু গ্রোসারি শপিং করতে, আর মাশরুমও নিব। ইয়ানামনির আবদার, রাতে স্পেশাল খাবার বানাবে। €1.89, 200 গ্রামের দাম। কাস্তানচে শ্যাম্পেনীয়, নেদারল্যান্ডে শ্যাম্পেনীয় বলে মাশরুমকে। আর এই মাশরুমগুলি দেখতে একটু ব্রাউন কালার হয়। আর পাশেই রয়েছে অন্য আরেক ধরনের মাশরুম, এটাও বেশ এক্সপেন্সিভ, একটু ছাতির মতো দেখতে। আর এগুলি অবশ্য আমি এখন পর্যন্ত ট্রাই করিনি, কেমন লাগবে খেতে আমি জানি না। নর্মালটাই আমার সাধারণত খাওয়া হয়। আর দেখলাম এটার নাম ফ্যান প্রুভের মিক্স, আর দাম €2.99, বেশ এক্সপেন্সিভ। মাত্র 200 গ্রামের দাম €3, মানে 1 কেজি €15 দাম পড়ে, যেটা বাংলাদেশি টাকায় অনেক টাকা। এর পাশেই আরেকটা টাইপের মাশরুম, এটাও বেশ সুন্দর, একটু ছাতির মতো দেখতে। এটা অবশ্য 250 গ্রামের প্যাকেট, একটু বড় সাইজের প্যাকেট। প্যাকেটের গায়ে লেখা ওস্টার জোয়ামেন। আপনাদের দেখাতে গিয়ে নামটা আমি শিখে নিচ্ছি, আমিও আজকে প্রথম খুব খেয়াল করে নামটা দেখলাম। পাশে আরও একটা ধরনের মাশরুম, আর এই ওস্টার জোয়ামেন মাশরুমটার দাম €2.99, 250 গ্রামের, মানে 500 গ্রামের দাম €6, 1 কিলোর দাম €12, একটু কম আগেরটার থেকে। উন্নত বিশ্বের দেশগুলি শুধু উন্নত নয়, ভ্যারাইটিস বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আর এই মাশরুমটা আমি সবসময় কিনি, এটা হলো রেগুলার মাশরুম। বেলজিয়ামে আমরা যারা আছি, যেটাকে হোয়াইট প্রোডাক্ট নামে পরিচিত, প্রত্যেকটা সুপারমার্কেটের নিজস্ব একটা ব্র্যান্ড থাকে। আমাদের আলদি সুপারমার্কেটের এটা হলো সেই ব্র্যান্ড, আর এটার দাম €185, 500 গ্রামের প্যাকেট। আর পাশের এই প্যাকেটটা 250 গ্রামের, একটু সাইজে ছোট, মাঝে মাঝে এই প্যাকেটটাও নেই। এটার দাম €129, ছোট প্যাকেট তো দাম এই কারণে একটু কম। আর কিছু কিছু শ্যাম্পেনীয় আছে রেডি টু কুক, এগুলি একেবারে রেডি টু কুক, মানে কেটে ধুয়ে পরিষ্কার করা, জাস্ট বাসায় নিয়ে রান্না করলে হয়ে যাবে। আসলে সবাই তো ব্যস্ত প্রবাসে, বিশেষ করে উন্নত বিশ্বে। হেসনেদেন শ্যাম্পেনীয় €2.19, 300 গ্রামের দাম। প্যাকেটটায় 300 গ্রাম আছে। আর নেদারল্যান্ডে হেসনেদেন মানে কাটা। লাল স্টিকার দেখতে পেলেন, লাল স্টিকার মানে প্রমোশনে আছে। সব শ্যাম্পেনীয়র মধ্যে এই একটাই প্রমোশনে দিয়েছে। অদ্ভুত নাম, হোয়াইট শিমেজি, এই প্রথম শুনলাম, আবার দেখলামও। আর একসঙ্গে অনেকগুলি ফুলের কলির মতো হয়ে আছে। আর এটার দাম €199, খুবই ছোট প্যাকেট, 150 গ্রামের। বাইরে ঠান্ডা, বৃষ্টিও হচ্ছে, এখন গরম গরম মধু দিয়ে 1 কাপ চা, খুবই মজা লাগবে। লেবু আর মধুর জুস, খুব সুন্দর কম্বিনেশন, খেতেও যেমন ভালো লাগে আর অনেক উপকারী। যাদের ঠান্ডা লাগে তারা তো ওষুধ হিসাবে গুলার খায়, আর এটা যেহেতু ন্যাচারাল, অনেক উপকারী। আর আমরা যারা শীতপ্রধান দেশে আছি, সবার বাসায় কিন্তু মধু থাকে, যেহেতু ঠান্ডাটা ফ্রিকুয়েন্ট লেগে যায়। আর লেবুর জুসও থাকে সবসময় ফ্রিজে, কারণ আমাদের সুপারমার্কেটগুলিতে এই ধরনের লেবুর জুস সবসময় পাওয়া যায়। আর এগুলি সাধারণত সবাই বাসায় রেখে দেয়, কারণ অনেক সময় ফ্রেশ লেবু থাকে না, এটাই অল্টারনেটিভ হিসাবে কাজ করে। রেডি হয়ে গেল আমার চা। চাটা খেয়ে তারপর ইয়ানাকে একটু হেল্প করতে হবে। যে কোনো ড্রিঙ্কসের প্রথম চুমুকটা কিন্তু অনেক মজার, মাঝে মাঝে অবশ্য জিভ পুড়ে যায় গরমের কারণে, আবার বেশি ঠান্ডা হলে, মানে কোল্ড ড্রিঙ্কসের কথা বলছি, তখন দাঁতে লেগে যায়। তুমি কি রান্না করছো? আমি ক্যাপসিকাম বানাই। কি দিয়ে খাবা? ফ্রেঞ্চ ফ্রাইস এন্ড স্টিক। ফ্রেঞ্চ ফ্রাই? হ্যাঁ এটা কি ফ্রেশ বানিয়েছো একা একা? হ্যাঁ। ওয়াও, আমার মেয়েটা বড় হয়ে গেছে। আর এখানে শ্যাম্পেনিও কেটে রেখেছো, আর এখানে হলো স্টেক। বিফ স্টিক তোমার সব থেকে পছন্দ? হ্যাঁ, বাবারও। বাবারও পছন্দ, হ্যাঁ। আর সঙ্গে কি একটা সস বানাবা? হ্যাঁ, শ্যাম্পিয়ন কাট করছি। এখানে ফ্রেঞ্চ ফ্রাইস রাখবো, এখানে সসটা রাখবো, আর এখানে ক্যাপসিকাম রাখবো, এখানে ফ্রেঞ্চ ফ্রাইস রাখবো। আচ্ছা, আর ফ্রেঞ্চ ফ্রাইটা তো আবার ভাজতে হবে। হ্যাঁ। ওকে, অনেক তুমি বড় হয়ে গেছো। হ্যাঁ, তোমার লিপস্টিক ভাজিটা অনেক সুন্দর হচ্ছে। এখানে সস করবা? হ্যাঁ। ওয়াও, তোমার সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে। ধন্যবাদ। এখন স্টেক রেস্ট নিবে, দেন আবার প্যানে দিব। ওকে, শ্যাম্পেনিও দিয়ে দিয়েছো, তারপর কি করতে হবে? পেপার দিব।
দেন সাউথ একটু পানি দিলাম, কিন্তু পানি দেওয়াটা ডিফিকাল্ট ছিল এখানে। Crema onion. Yeah. Don't need some. Kind of reaches back. আচ্ছা তোমার খাবার রেডি? হ্যাঁ অনেক মজার খাবার করেছো। বাবাকে সেন্ড করবা? হ্যাঁ, বাবাকে সেন্ড করবো। অনেক মজার খাবার বানিয়েছো, স্মার্ট লেগ। ধন্যবাদ। রান্না তো ইয়ানামণি করলো, আর ডেজার্টটা ওর আম্মু বানিয়ে দিল ইয়ানামণির পছন্দের হাতে বানানো কেক। এটা খুব বেশি পছন্দ করে। আজকের পর্ব এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।